তো এখানে রয়েছে প্রোটনিক্সের দুটি বেস্ট ব্লুটুথ সাউন্ড বার। তো একদম প্রথমে রয়েছে আমার কাছে প্রোটনিক্স আর ডেসিবেল 20, যেটা আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে, এবং রয়েছে প্রোটনিক্স রেডিয়ান্ট বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6, যেটাও আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। আর এই ভিডিওটিতে থাকছে এই দুটি ব্লুটুথ সাউন্ড বারের সম্পূর্ণ কম্পারিজন এবং সাউন্ড টেস্ট, এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে বলবো এই দুটি সাউন্ড বারের মধ্যে কোন সাউন্ড বারটি সবচাইতে ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার, এবং এই দুটি সাউন্ড বারের মধ্যে কোন সাউন্ড বারটি সবচাইতে বেস্ট একটি সাউন্ড বার। তো একদম প্রথমে আমি আসি প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ড বারটিতে। তো এই সাউন্ড বারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো একদম সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রোটনিক্সের ব্র্যান্ডিং, এছাড়া একদম সামনেই পাবেন ডুয়েল স্পিকার, যেটা আপনারা পাবেন সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইনের সঙ্গে এবং দুটি একদম সেপারেট ডিজাইনের সঙ্গে। স্পিকার প্রোটেকশন হিসেবে পাবেন আপনারা মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম টপে আপনারা পাবেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে পেয়ে যাবেন একটি মোড বাটন। সাউন্ড বারটিতে আপনারা পাবেন ব্লুটুথ মোড, টিএফ কার্ড মোড, এফএম মোডের মতো বেশ কিছু মোডস। তো এই বাটনটি প্রেস করে কিন্তু আপনারা বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এরপর থাকছে একটি প্লে পজ বাটন, এবং সব শেষে থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। একদম টপে কিন্তু আপনারা পাবেন একটি মাইক্রোফোন এবং পাবেন একটি ইনবিল্ট এলইডি ইন্ডিকেটর। সাউন্ড বারটির একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত পোর্টসগুলি ছাড়াও কিন্তু আপনারা পাবেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর পাবেন একটি অক্সপোর্ট বা অক্সুলারি পোর্ট, টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারবেন বা এই সাউন্ড বারটিতে ইউজ করতে পারবেন। এর ঠিক নিচে থাকছে একটি ইউএসবি স্লট বা পেন ড্রাইভের স্লট, এবং সব শেষে থাকছে একটি ডিসি 5 ভোল্টের টাইপ সি ইউএসবি চার্জিং পোর্ট, এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। এই সাউন্ড বারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে, এবং পাবেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু সাউন্ড বারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না বললেই চলে, এবং ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আসতে পারে, বাট সেটা নর্মালি আপনারা মুছে নিলে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা চলে যাবে। তো এরকম একটা বেস্ট বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ড বারটি, এবং পাবেন একটা সম্পূর্ণ কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে, এবং একদম একটা ওয়ান হ্যান্ডেড সাউন্ড বার বলাই যেতে পারে। এবং আপনারা দেখছেন একদম একটা ইউনিক ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ড বারটিকে। একদম একটা লাইট ওয়েট এবং প্রিমিয়াম একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ড বারটি। সো এরপরে আমি আসি প্রোটনিক্স রেডিয়ান্ট বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই সাউন্ড বারটিতে। তো একদম সামনে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্সের ব্র্যান্ডিং, এছাড়া একদম সামনে কিন্তু আপনারা পাবেন একটি এলইডি লাইটের সেটআপ, যেটার জন্য কিন্তু এই সাউন্ড বারটি যথেষ্ট প্রিমিয়াম এবং অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। এছাড়া একদম সামনে পাচ্ছেন আপনারা ডুয়েল স্পিকার, এবং স্পিকার প্রোটেকশন হিসাবে থাকছে মেটালিক গ্রিল প্রোটেকশন। টপে আপনারা পাবেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে একটি প্লে পজ বাটন, এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন, এবং সবশেষে থাকছে একটি মোড বাটন। তো এই সাউন্ড বারটিতে আপনারা পাবেন ব্লুটুথ মোড, এফএম মোড, অক্স মোডের মতো বেশ কিছু মোডস। তো এই বাটনটি প্রেস করে কিন্তু আপনারা বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। একদম সামনে যে আপনারা এলইডি লাইটটা দেখছেন, তো এই এলইডি লাইটের ফাংশন বা মোডগুলিকে চেঞ্জ করার জন্য আপনারা কিন্তু যে মোড বাটন আছে, তো এই মোড বাটনটি যখন আপনারা প্রেস করবেন তখন কিন্তু আপনারা এই সাউন্ড বারটির সামনে যে এলইডি ফাংশনটা আছে সেটাকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারেন। সাউন্ড বারটির টপে থাকছে একটি ইনবিল্ট মাইক্রোফোন এবং থাকছে একটি এলইডি ইন্ডিকেটর। তো এই সাউন্ড বারটির একদম ব্যাক সাইডে আপনারা পাবেন একটি পাওয়ার অন অফ বাটন, এরপর পাবেন একটি অক্সপোর্ট বা অক্সুলারি পোর্ট, থাকছে টিএফ কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই সাউন্ড বারটিতে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ইউএসবি স্লট বা পেন ড্রাইভের স্লট, এবং থাকছে ডিসি 5 ভোল্টের নর্মাল ইউএসবি চার্জিং পোর্ট, এবং সব শেষে থাকছে একটি চার্জিং এলইডি ইন্ডিকেটর। বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো এই সাউন্ড বারটি কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড এবিএস প্লাস্টিকের সঙ্গে, এবং পাবেন ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই সাউন্ড বারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না, এবং পাচ্ছেন একটা সম্পূর্ণ ওয়ান হ্যান্ডেড সাউন্ড বার হিসাবে, এবং একদম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে, এবং সম্পূর্ণ একটা লাইট ওয়েট কিন্তু আপনারা পাবেন এই সাউন্ড বারটিতে। এবং এই সাউন্ড বারটির স্পেশালি যে ফিচারটা আমার সবচাইতে ভালো লেগেছে সেটা হলো এই সামনে এলইডি লাইটের ফাংশন। তো এটার জন্য কিন্তু আমার কাছে এই সাউন্ড বারটি যথেষ্টই অ্যাট্রাকটিভ বলে মনে হয়েছে, এবং এইরকম একটা ডিজাইনের সময় কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স রেডিয়ান্ট বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই সাউন্ড বারটি। তো ডিজাইনের দিক থেকে কিন্তু আমার প্রোটনিক্স ডেসিবেল 20 এই
সাউন্ডবারটি যেমন ইউনিক বলে মনে হয়েছে, তেমনি প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 বা প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটি কিন্তু যথেষ্ট অ্যাট্রাকটিভ বলে মনে হয়েছে। তো আমার কাছে কিন্তু দুটি সাউন্ডবারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে। তো এবারে দেখে যাক এই দুটি সাউন্ডবারে কি কি স্পেসিফিকেশনস রয়েছে। তো প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটি কিন্তু আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে, এবং অন্যদিকে প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটিও কিন্তু আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। দুটি সাউন্ডবারে আপনারা পাচ্ছেন ব্লুটুথ ভার্সন 5.0 এর সঙ্গে, এবং দুটি সাউন্ডবারে পাচ্ছেন ওয়্যারলেস রেঞ্জ 10 মিটারের সঙ্গে। দুটি সাউন্ডবারে পাচ্ছেন আপনারা ইনবিল্ড এফএম এর সুবিধা। প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে, এবং প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটি কিন্তু আপনারা পাবেন স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ড মাইক্রোফোন, যেখানে প্রোটনিক্স ডেসিবেল 20 কিন্তু আপনারা কোনো মাইক্রোফোনের সুবিধাটা পাচ্ছেন না। প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ইনবিল্ড 1800 mAh এর ব্যাটারি, যেখানে প্রোটনিক্স রেডিয়ানে কিন্তু আপনারা পাবেন 2000 mAh এর ব্যাটারি। প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন চার্জিং টাইম 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো, এবং প্রোটনিক্স রেডিয়ান বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই সাউন্ডবারটিতে কিন্তু আপনারা পাচ্ছেন চার্জিং টাইম 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মধ্যে। প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটির আপনারা প্লেব্যাক টাইম পাবেন 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা, তেমনি প্রোটনিক্স রেডিয়ানেও কিন্তু আপনারা পাবেন 1.5 থেকে 2 ঘন্টা মতো, তার বেশি কিন্তু আপনারা পাবেন না। তো আপনারা যারা লং প্লেব্যাক টাইমের বা অনেকটা বেশি প্লেব্যাক টাইমের কোনো স্পিকার পারচেস করতে চাইছেন, এই দুটি সাউন্ডবার বা স্পিকারকে অ্যাভয়েড করতে পারেন, কারণ এই দুটি সাউন্ডবারে কিন্তু আপনারা খুব একটা লং প্লেব্যাক টাইম পাবেন না। তো প্রাইসের কথা যদি বলা যায়, তো প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটি আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন 1400 টাকার মধ্যে, এবং প্রোটনিক্স রেডিয়ান বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই সাউন্ডবারটি কিন্তু আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন 1300 টাকার মধ্যে। তো প্রোটনিক্স ডেসিবেল 20 থেকে কিন্তু প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটির দাম আপনারা 100 থেকে 150 টাকা কমের মধ্যে পারচেস করতে পারছেন। তো ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশনসের দিক থেকে কিন্তু আমার কাছে প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটি থেকে প্রোটনিক্স রেডিয়ান এই সাউন্ডবারটিকে সবচাইতে বেস্ট সাউন্ডবার বলে মনে হয়েছে, কারণ একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন এরকম অ্যাট্রাকটিভ একটি এলইডি সেটআপ, যেটা কিন্তু আপনারা প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটিতে পাচ্ছেন না, বাট এর ডিজাইনটা কিন্তু অনেকটাই বেটার আপনারা পাবেন। এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটি আমার কাছে সবচাইতে বেস্ট বলে মনে হয়েছে। যথেষ্ট বেস্ট একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাবেন প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটি, এবং প্রোটনিক্স রেডিয়ানের বিল্ড কোয়ালিটিটাও কিন্তু আমার কাছে যথেষ্ট ভালো বলে মনে হয়েছে, বাট প্রোটনিক্স রেডিয়ান থেকে প্রোটনিক্স ডেসিবেল 20 এই সাউন্ডবারটির বিল্ড কোয়ালিটিটা আমার কাছে অনেকটাই বেটার বলে মনে হয়েছে। তো এই দুটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও যদি আপনারা দেখতে চান, তো সেক্ষেত্রে এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা এই দুটি সাউন্ডবারের আলাদা আলাদা আনবক্সিং এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি সাউন্ডবারের আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। সো এরপর আমি এই দুটি সাউন্ডবারের সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিতে পারেন। I got a bottle of Patron and some lights on. Two red devil looking eyeballs, and I'm finna turn up when the night falls. If you hear a siren, then it's my fault. Jump in my whip, baby, let's ride. We ain't gonna stop at a red light, and I'ma take shots like a Tag 9. It's gonna get live. Here we go.
রয়েছে প্রোটনিক্স ডেসিবেল 20 এবং রয়েছে প্রোটনিক্স রেডিয়ান। তো আমি এই দুটি সাউন্ড বারের সাউন্ড কোয়ালিটি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে এই দুটি সাউন্ড বারের সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। ইনরুমের সাউন্ড কোয়ালিটি কিন্তু দুটি সাউন্ড বারের নো ডাউট ভালো, বাট প্রোটনিক্স ডেসিবেল 20 থেকে কিন্তু প্রোটনিক্স রেডিয়ানের সাউন্ড কোয়ালিটিটা আমার কাছে একটু বেটার বলে মনে হয়েছে। এছাড়া আউটডোরের সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট বেটার। তো দুটি সাউন্ড বারে কিন্তু আপনারা পাবেন ডিপ ব্যাস এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, এবং তার সঙ্গে আপনারা পাবেন এইচডি স্টেরিও সাউন্ড কোয়ালিটির সঙ্গে। এই দুটি সাউন্ড বারের সাউন্ড খুব একটা লাউড না হলেও আপনারা যদি ইনরুমে সাউন্ড বার দুটি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সাউন্ড এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। বাট আউটডোরের সাউন্ড কোয়ালিটি আমি খারাপ বলবো না, আউটডোরও কিন্তু ভালো, কিন্তু ইনরুমের সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেকটা বেটার আপনারা পাবেন। তো আমার কাছে কিন্তু এই দুটি সাউন্ড বারের সাউন্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে। স্পেশালি সাউন্ড বার দুটির ডিজাইনটা কিন্তু আপনারা পাবেন যথেষ্ট ইউনিক ডিজাইনের সঙ্গে। এবং সবচাইতে ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার যেটা আমার মনে হয়েছে সেটা হলো সাউন্ড বার দুটির প্লেব্যাক টাইম। তো প্লেব্যাক টাইমটা কিন্তু আপনারা পাবেন অনেকটাই কম। আদারওয়াইজ দুটি সাউন্ড বারের ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং স্পেসিফিকেশনের দিক থেকে কিন্তু অনেকটা আপডেটের সঙ্গে আপনারা পাবেন এবং অনেকটাই ইউনিক ডিজাইনের সঙ্গে আপনারা পাবেন এই দুটি সাউন্ড বারকে। তো আমার কাছে কিন্তু সাউন্ড বার দুটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি নো ডাউট ভালো লেগেছে। তো আপনারা যদি দুটি সাউন্ড বারের ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে তাহলে এই দুটি সাউন্ড বারের মধ্যে কিন্তু আপনারা যে কোনো একটি সাউন্ড বারকে পারচেস করে নিতে পারেন। সো আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই দুটি সাউন্ড বারের মধ্যে আপনাদের কোন সাউন্ড বারটি সবচাইতে বেস্ট বলে মনে হয়েছে। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস।